আমিও চাই আমাদের আর কখনো কথা না হোক, আর কখনো দেখা না হোক। আমি তোমাকে ভুলে যেতে চাই প্রিয়। সারা বেলা চোখের কোণে তোমার ছায়া আনাগোনা। তুমি আমার গোপন বৃহন, যা আমি ছাড়া কেউ জানে না। কিছু দীর্ঘশ্বাস বুকে মাথা রাখার পর ছাড়তে হয়, যেন সে টের পায় আমি আসলেই অসহায়। আসলে ভালোবাসার মতো আনন্দের আর কিছুই নেই। তবে ভালোবাসার যদি মূল্য ঠিকভাবে না পায়, তাহলে এর চেয়ে কষ্ট কিছুই নেই। জীবনে কত রকমের মানুষের সাথে পরিচয় হলো, আবার কত মানুষের চেহারাটাও ভুলে গেছি। মানুষের চুপচাপ ধীরে চোখের সামনে থেকে আড়াল হওয়া দেখে এখন আর অবাক লাগে না। যার সাথে আমার যতটুক পথযাত্রা লেখা আছে, সে ততটুক রাস্তায় আমার সাথে হাঁটবে। মাঝপথে আলাদা রাস্তায় ঢুকে পড়লে আমি আর আশ্চর্য হই না, কারণ চিরবাস্তব হলো মানুষ তার পছন্দের জায়গায় ছুটে যাবেই। কে চলে গেল এইসব কারণ আর খোঁজা হয় না। আমার সাথে তার এতটুকুই পথ চলা ছিল। আমি এটাই বিশ্বাস করি, মেনে নিই, সবাই তার গন্তব্যস্থল খুঁজে পাক, আমি ওই কারোর শেষ গন্তব্য হব এটা জরুরি না। এই শহরে অনেক কিছুর অভাব, কারোর মনস্তত্ত্বর, কারোর ভালোবাসা, কারোর প্রিয় মানুষ হারিয়ে যাবার আর্তনাদ, কারোর আবার দিন শেষে দুমুঠো খাবার, আবার কারোর দিন একটু সহিত নিয়ে বেঁচে থাকা। ভালো থাকুক সেই মানুষগুলো যাদের স্থান ছিল একসময় বুকের বা পাশে এবং থাকবে আজীবন বটে। আমি প্রেমে পড়েছিলাম একবার, দুবার, বহুবার। কাউকে ভালোবাসিনি, একজনকে ভালোবেসেছিলাম। প্রেম হলো না, জানলাম শুধু ভালোবাসায় প্রেম হয় না। যেমন শুধু পিলারের গড় হয় না, গড় হতে হলে ছাদ লাগে, প্রেম করতে হলেও ছাদ দরকার। আমি ছাদ হতে পারিনি, বড় জোর ছাতা হয়েছি। হালকা বৃষ্টিতে জোর জ্বরে উঠে গেছি। ছাতা না থাকলে মানুষ অন্য ছাদের কালিশের তলে আশ্রয় নেই। আমি এতে দোষ কিছুই দেখি না। আমি জানলাম সবটা দিয়ে ছাতা হলেও প্রেম টেকে না। ছাদের কানিশ হতে হয়, ছোট হোক শক্ত, স্বার্থে হতে হয়। আমি আকাশ হয়ে গেলাম, আকাশ থেকে মেঘ, মেঘ থেকে বৃষ্টি। সে বৃষ্টি ভালোবাসত, বৃষ্টি হয়ে তাকে ছুঁয়ে যেতেই সে কানিসের নিচে জড়সড় হলো। আমার তাকে ছোঁয়া হলো না। আমি রাস্তার ধারে নোংরা পানি হয়ে জমে রইলাম, ভালোবাসার মতো। তুমি কখনো জানতেই পারবে না আমি তোমার জন্য কতটা কেঁদেছি। ভালোবাসাটা হইতেছে মনের গভীরে যত্ন কইরা রাখার জিনিস। এটা গোপনে রাখা লাগে। তারে ভালোবাসছি মানে তাকে পেতেই হবে এমনটা না। তার প্রতি সম্মান, শ্রদ্ধা, তার প্রতি দূর থেকে ভালো থাকার যত্ন থাকা লাগবো। আর দায়িত্বটা হয়তো হইব না, এটার জন্য তারে পাওয়া লাগবো, কিন্তু বাকিগুলা তো গোপনে দূর থেকে কইরা যাইব। তারে পাইলে তো আর কতটা ভালোবাসতাম তা অনুভব করা সহজ হইতো না। সে আমারে চাইলে কি চাইলো না, তাতে কি আর আসে যায়। শেষ পর্যন্ত তোমারে যে পাইলো তার লাগে আমার আফসোস লাগে, বুঝলা। সে জানলো না তোমারে হারাইলে কেমন লাগে, কেমন লাগে তুমি ছাড়া রাত জাগানোর বেদনা। সে জানলো না ভাত খাইতে বইসা তোমার প্রিয় তরকারি দেখার পর গলা দিয়া ভাত নামতে না চাওয়ার যন্ত্রণা। না জানলো না তোমারে আবার একবার দেখতে চাওয়ার আকুতি কেমন হয়। সে জানলো না তোমার সাথে স্মৃতিগুলারে জড়াইয়া বাঁচার কষ্ট। সে জানলো না তোমারে পাইয়া হারানোর পর দুনিয়া কেমনে ফাঁকা হইয়া যায়। সে জানলো না তোমার স্পর্শ ফিরা পাওয়ার লাইগা পরাণ কেমনে ছটফট করে।
সে তোমারে পাইল, কিন্তু তোমারে হারানোর ব্যথা পাইল না। সে বিরহ চিনল না, সে প্রেমের দুঃখ কেমন তা বুঝল না। সে জানল না একটা ছারখার হইয়া যাওয়ার জীবন টানতে কেমন লাগে। সে সুখ ঠিকই পাইল, কিন্তু তোমারে হারাইয়া শক্ত হইল না। এই যে তোমারে হারাইয়া ফেলার পর কোনো কষ্টই আমার আর গায়ে লাগে না। সে তোমারে পাইয়া আমার মতো পাথর হইতে পারল না। তুমি বরং তারই হও যাকে তুমি চাও। আমি না হয় অতৃপ্তি নিয়ে থেকে যাব মৃত্যু পর্যন্ত। তুমি বরং তারই গল্প হও যে তোমাকে তার গল্পের নায়ক বানাতে চায়। আমি না হয় পড়ে নিব সে গল্প কোনো এক বইমেলায়। সত্যি তো দেখো, তুমি সবাইকে নিয়ে কত সুখে আছো, অথচ আমার সব থাকতেও আমার কেউ নেই। তোমার শত অভিমানের পরেও আমি বারবার ফিরে আসব। তুমিও ঠিক শেষবারের মতো অভিমান বলে আমাকে তোমার করে রেখে দিও সারা জীবনের মতো। কারণ তুমি ছাড়া আমি যে শূন্য। যে যাবার সে তো যাবে। তুমি হয়তো অন্য কাউকে পাবে, অন্য কারোর মাঝে তাকে হারাবে। ঠিক পথ ভেবে এসে ভুল পথে দাঁড়াবে। আচ্ছা, সবার বেলা পূর্ণতা, আর আমার বেলায় কেন শূন্যতা? আমার সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে আমি ছোট বিষয়ে ও এক আকাশ পরিমাণ কষ্ট পাই। সে আমাকে ঠকাইছে, আমি তার সেই দেওয়া আঘাতটা অনেক যত্ন করে রেখে দিয়েছি। আমার লাইফেও সূর্যের মতো একজন আসছিল, তারপর পরদিন শেষ আবার চলে গেল। কি বাস্তব, তাই না? নতুন মানুষ পেলে পুরাতন মানুষকে অবহেলা করবে, এটাই স্বাভাবিক। শত শত প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে ক্ষণিকের এই জীবন। এত মায়া করলেই চলবে না, সব থেকে প্রিয় জিনিসটাকেও ছুঁড়ে ফেলার সাহস থাকতে হবে।